আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। লালন ভাই, দর্শকদের দেশে শুরুতে আপনার পরিচয়টা। পরিচয় মোহাম্মদ জাহাঙ্গীর আলম লালন, লালন ডেইরি ফার্মের স্বত্বাধিকারী, পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা। আপনার এখানে বকনা বা প্রেগনেন্ট সবসময় পাবেন? সবসময় আলহামদুলিল্লাহ পাওয়া যায়, বকনা প্রেগনেন্ট সবসময় পাওয়া যায়। আজকে কি দেখাবেন দর্শকদের? আজকে দেখাবো প্রেগনেন্ট, দেখাবো একটা মন্ডি, যেটা আমি আর কি খাওয়াচ্ছি। আচ্ছা, খুবই শান্ত স্বভাবের। আমি বলি প্রত্যেকের একটা স্বপ্ন থাকে, কিন্তু সেই স্বপ্নের গরুগুলি কিন্তু মন্ডি গরু। আমি মনে করি যারা নতুন তাদের উদ্দেশ্য থাকবে যে গরুটা যেন শান্ত হয় এবং তারা প্রসেসিং সিস্টেম যেমন দুধ দহন, গরু খাওয়ানো দাওয়ানো, ঢুল ঢাস না মারা, এইগুলি কিন্তু সবারই একটা প্রত্যাশা যে বাড়িতে আমি একটা গরু কিনে দিলাম, সেটা যে কেউ লালন পালন করতে পারবে এবং সেখান থেকেই কিন্তু দুধ দহনটা শিখবে। এটা কিন্তু প্রত্যেকেরই থাকবে, এই স্বপ্ন থাকে। আমারও যেমন স্বপ্ন ছিল এক সময় যে আমি একটা গরুর দুধ দহন করবো। যাই হোক, আমরা কিনবো শান্ত স্বভাবের, সেটা মন্ডি দিয়ে। এই গরুটা মন্ডি যেরকম 5 মাসের প্রেগনেন্ট আছে, আমরা এই ধরনের গরু দিয়ে আমরা প্রথমত খামার শুরু করব। তাহলে প্রেগনেন্ট আর বকনা দুইটা দেখাবেন নাকি? আজকে প্রেগনেন্ট আর বকনা দেখাবো। আচ্ছা, তো লালন ভাই চলুন আমরা দর্শকদের পর্যায়ক্রমে দেখাই। হ্যাঁ, চলুন যাই। বন্ধুরা, শুরুতে আপনারা দেখছেন 1 নম্বর বকনা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। চলুন আমরা দাম জাত বয়স সম্পর্কে বিস্তারিত জেনে নিই। তো লালন ভাই, 1 নম্বর সুন্দর একটা বকনা দিচ্ছি, এটা জাতমান বয়সটা? এটা হলে একটা মন্ডি, কিন্তু প্রেগনেন্ট আছে। এটা বকনার থেকে কিন্তু প্রেগনেন্ট, 5 মাসের প্রেগনেন্ট আছে। আচ্ছা, আমার চেক দেওয়া আছে, আমার কাছে ভিডিও করা আছে। তাহলে 5 মাসের প্রেগনেন্ট? হ্যাঁ, 5 মাসের প্রেগনেন্ট আছে। এই গরুটা মন্ডি। মাথাটা দেখেন, ইন্ডিয়ান মন্ডি, কিন্তু একদম ইন্ডিয়ান মন্ডি। আমি আজকে বলি, আমি প্রত্যেকবারই বলি আর কি, যে কীভাবে ইন্ডিয়ান মন্ডিগুলি আমরা চিনব। সেগুলো দেখেন যে এর প্রথমত দেখবো যে আমরা এর বাটগুলি আর কি কালারটা কিন্তু কালো হয়। হ্যাঁ, আর এই দেখেন মন্ডি গরু আমরা কিন্তু একটা স্বপ্নের গরু। সত্যি কথা বলতে কি, যে মন্ডি গরু আমাদের একটা স্বপ্নের গরু হয়, কারণ এই এত শান্ত হয় যে এই গরু দিয়ে আমরা সব কিছু শিখতে পারবো আর কি। দুধ দহন থেকে শুরু করে গরু লালন পালন সব কিছু কিন্তু আমরা আয়ত্তে আনতে পারবো আমরা এই মন্ডি গরু দিয়ে। দেখছেন 1 নম্বর বকনা হলস্টাইন ফ্রিজিয়ান মন্ডি, এটা প্রেগনেন্ট, 5 মাসের আছে। তো অবশ্যই নিজ দায়িত্বে চেক দিয়ে নেবেন আপনারা, যেহেতু চেক দেওয়ার উপযোগ হয়ে গেছে। হ্যাঁ, 3 মাস পার হলে কিন্তু চেক দেওয়া যায়। দর্শকরা যদি 3 মাসের 2-4 দিন কমে হয়, মোটামুটি 45 দিনে কিন্তু চেক দেওয়া যায়। আর এটা অবশ্যই চেক দিয়ে নেবে। আর যদি কারোর থাকে বাইরে যায় চেক দেওয়ার পরে সে টাকা নেবে। আমার কাছে ভিডিও পুরোটা আছে, যে ডাক্তারের দ্বারা আছে, সেটা সরকারিভাবে যে ডাক্তারগুলি তাদের দ্বারাই আর কি চেক দেওয়া আছে। দামটা কেমন লাগছেন ভাই? দামটা এটা হাইডে থাকবে আর কি। মেলা দামের গরুগুলি একটু হাইডে রাখতে হয়। দেখেন কত লম্বা, ইন্ডিয়ান পিওর ব্রিডের। হাইডে রাখবেন কেন? হ্যাঁ, এটা হাইডে রাখার কারণ আছে। এটা হাইডে রাখার কারণ হলো কি, যে আমরা যেগুলি যেখান থেকে কিনি তারাও কিন্তু এগুলি দেখে। হয়তো কম বেশি ব্যবসায়ী প্রতিষ্ঠানে লাভ লস আছে, হয়তো আজকে দাম বলে দিলাম, তারা হয়তো দেখলো, পরবর্তীতে আমরা কিন্তু আপনার এই কম দামে গরু কিনতে পারবো না আর কি। বন্ধুরা, 1 নম্বরে বকনা নিতে চাইলে আপনারা দামদর করে নিতে পারেন। হ্যাঁ, দামদার করে নিতে পারবে। আর 2 নম্বরে সুন্দর একটা বকনা দেখছেন লালন ভাই, 2 নম্বরে বকনা বাচ্চাটা জাতমান বয়স? 2 নম্বর একটা প্রেগি জাতের বকনা, খুবই গ্রোথ সম্পন্ন। দেখেন এর গলার থেকে দেখেন ঝোলটা মনে হচ্ছে যে রাজকীয়, আর গ্রোথটা এত ভালো। এই গরুগুলি কিন্তু খুবই ভালো হয়, এর ভবিষ্যৎ আছে, কারণ এর রোগবালাই নাই বললেই চলে। দেখেন কানটা কত ছোট, মাথা ছোট এবং বডির স্ট্রাকচার খুবই ভালো আর কি। দেখেন ডাবল বডির। এটা ওলান পালন কি অবস্থা হয়? দেখেন ওলান পালন দেখেন, 1 থোপা ওলানের মতো। এই দেখেন, আপনারা দেখে শুনে নেবেন। 2 নম্বরে বকনা বাচ্চাটার বয়সটা কেমন হয়? এটার বয়স 10 মাস, আনুমানিক 10 মাস, হয়তো 15 দিন কম বেশি হবে এরকম। দামটা কেমন রাখছেন? দাম এই বাচ্চাটার দাম রাখছি 95,000 টাকা। খুবই সাশ্রয় এটা। দাম করতে পারবে? দামদারের সুযোগ হালকা পাতলা আছে, তাদের একদমই আসলে কোনো কিছুই হয় না। আমরা ওর মধ্যে নাই, 2 টাকা কম বেশি। সবাই বলে যে 2 টাকা কম বেশি দরদাম করে নিয়ে যাবেন, কিন্তু বাড়ির যা কেউ যেন কম না দেয়, এটা সবার কাছে আকুল আবেদন। হ্যাঁ, আপনারা হয়তো কম দিচ্ছেন, আমরা কিন্তু নেওয়ার আগ্রহটা হারাই ফেলতেছি। হয়তো অনেক সময় ভালো মানুষও পাচ্ছে না। 2 নম্বর বকনার দাম ছিল 95,000। হ্যাঁ, 95,000 টাকা। তারপরে 3 নম্বরে বকনাটার জাতমান বয়সটা ভাই? এটা একটা ফ্লেগবি, এটা একটু হলস্টাইন ফ্রিজিয়ানের সাথে এটা একটু ক্রস আছে আর কি, তবে কিন্তু খুব দুধের গরু আর কি। দেখেন এর গলাটা কত চিকন, হ্যাঁ, হাঁস গলা, মাথাটা বেশ ওষার চওড়া। হ্যাঁ, তলাটা দেখেন, নিপল চারটা ঠিক আছে, দেখে শুনে নিব অবশ্যই নিজ দায়িত্বে।
3 নম্বরে বকনা বাচ্চাটা বয়সটা কেমন ভাই? বয়স এটারও সেম বয়স, 11 মাস হয়তো। 11 মাস হবে আর কি। হ্যাঁ। লালন ভাই 3 নম্বরে বকনাটার দামটা কেমন রাখছেন? এটার দাম নির্ধারণ করছি 85,000 টাকা। বন্ধুরা 3 নম্বর বকনার দাম ছিল 85,000। হ্যাঁ। লালন ভাই তারপরে 4 নম্বরে বকনা বাচ্চাটার জাতমান বয়সটা? 4 নম্বর একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান, খুবই জাতে মানে খুবই ভালো। আমার আজকে 4টা বাচ্চা মাশাআল্লাহ মনে করি খুবই ভালো বাচ্চা। দেখেন যে এই গরুটা দেখেন, চামড়াগুলি কিন্তু পাতলা, গলাটা ঘাস গলা। এটা গরুর যে সিমটম থাকার দরকার সেটা কিন্তু পূর্ণাঙ্গ রূপে আছে, কথায় দুধের গরু। ওলান পালনটা দেখেন, নিবিল 4টে আছে। দেখেন খুব খুব শান্ত স্বভাব আর কি, খুব শান্ত স্বভাব, খুব পার্সেন্টের গরু। 4 নম্বরে বকনা বাচ্চাটার বয়সটা কেমন হয়? এটা 10.5 মাস, 10 মাস বয়স হবে এরকম, 15 দিন কম বেশি। 10 থেকে 10.5 মাস হবে আর কি। হ্যাঁ। দামটা কেমন রাখছেন 4 নম্বর? দাম এটার দাম 85,000 টাকা দাম নির্ধারণ করছি। বন্ধুরা 4 নম্বর বকনার দাম ছিল 85,000। জি। লালন ভাই দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন। দর্শকদের উদ্দেশ্যে সবসময় বলি যে আপনারা গরু কিনবেন, আর আমরা যারা আপনাদের অনেক বিশ্বাসের সহিত নিয়ে যায় বাড়িতে পৌঁছায় দিয়ে টাকা আনে তাদেরকে কম দেবেন না আর কি। বিশেষ করে আমাকে তো দিবেনই না, আমি খুব গরিব মানুষ, সেটা হলো প্রথম কথা। তো সেই হিসাবে বলি যে এই বিশ্বস্ততা অর্জনের পরিপ্রেক্ষিতে আপনারা এখান থেকে 2 টাকা কম বেশি জোর করি হলেও আমাদের কাছে কম দেন। আমরা হয়তো অনেক সময় লাভ লস নেই ব্যবসা, আর এটাই হলো কি যে আমরা অনেক সময় আপনাদের আবদার রক্ষার্থে লসও দিতে পারি, কিন্তু আপনারা বাড়ির যা কম দেন এটা হলো মূল কথা। আমরা অনেক শ্রম দিয়ে একটা আশায় কিন্তু 2 টাকা লাভের আশা আপনারা বাড়িতে পৌঁছায় দিচ্ছি, সেটাও করব যদি আপনারা এখান থেকে আমাদের কম দিয়ে এই করেন, আমরা মানিয়ে নিব, কিন্তু বাড়ির যা আপনারা অবশ্যই কম দেবেন না, এটা সবার কাছে অনুরোধ থাকলো। আচ্ছা লালন ভাই আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।